হ্যালো ফ্রেন্ড, রোমা সিম্পল ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। আজ যে আকাশটা পরিষ্কার উজ্জ্বল, কিন্তু কয়েকটা দিন আগেই 20 জুন দিনটা ছিল আমার ও আমার চারিপাশের লোকেদের জন্য একটা ভয়ঙ্কর বিপদের আরম্ভের দিন। সেই বিপদটার কিছু একটু মুহূর্ত তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো। 19 জুন রবিবার দিনটা মুষলধারে বৃষ্টি। কয়েকটা দিন থেকেই বৃষ্টি হচ্ছিল, কিন্তু ওই দিনের বৃষ্টিটা যেন ভয়ঙ্কর রূপ ধরে পড়ছিল। এক মুহূর্তের জন্য বৃষ্টি থামেনি। অন্ধকার ঘরে লাইট জ্বালিয়ে ঘরের কাজ করতে করতে কানে আসছে যে নদীর জলটা বাড়ছে, আর কয়েকটা দিন আগেই বন্যায় প্লাবিত জায়গাগুলোতে আবার জল ঢুকতে শুরু হয়ে গেছে। ওইখানের লোকেরা আবার রাস্তায় ঘর বানানোর কাজটাও করছে, কিন্তু এইবার যে ওদের আর রাস্তায়ও ঠাঁই হবে না, সেই কথাটা যে ওদের জানা ছিল না। সমস্ত কিছু ঘরের কাজ সেরে সারাদিন কাটিয়ে রাতের খাবারটা খেয়ে শুয়েছিলাম। পরের দিন ভোর 20 জুন ভোরবেলা 3:25 নাগাদ ফোনটা বেজে উঠল। দেখলাম মা ফোন করেছে, বলল আমাদের নিচুর করে জল ঢুকতে শুরু হয়ে গেছে, যা মা কোনোদিন দেখেনি। আর এই কথাটা শুনতেই আমি উঠে জানলা খুলে দেখি বাইরে অন্ধকার, কালো আকাশ, কিছুই দেখা যাচ্ছে না। তো অল্প কথা বলি, ফোনটা রেখে, যেহেতু ঘুমটা ভেঙে গেছে, মোবাইলটা ঘাটাঘাটি করছি। 4টের পর থেকেই একের পর এক ফোন আসতে শুরু হয়ে গেল, কারণ অল্প অল্প করে জল শহরের দিকেই এগিয়ে আসছে। ছাদে অল্প হাঁটাহাঁটি করে ঠান্ডা পরিবেশ উপভোগ করে নিচে এলাম, আর নিচে এসে ফ্রেশ হয়ে একটু চা বসালাম 7টা নাগাদ। চা খেতে খেতেই মা এই ভিডিওটা পাঠিয়েছে। আমাদের গেটের সামনে ভিডিও দেখে আমি একদম অবাক, কারণ কোনোদিন এতটা জল আমি দেখিনি। এই যে জলটা যাচ্ছে মেন রোড হয়ে, মেন রোড করে আমাদের পাড়ায় ঢুকবে, কারণ এখান থেকে আমাদের ঘর হবে 15-20 মিনিট হাঁটা পথ। তো দৌড়ে ছাদে গিয়ে দেখলাম ঠিক সত্যি সত্যি কালো বৃষ্টির জলগুলো নদীর জলে বদলে গেছে। চারিদিকে হইচই, আওয়াজ, চিৎকার, কান্নাকাটি, কে কোথায় যাবে, কে কোথায় থাকবে, জিনিসপত্র, মানে কি যে মুহূর্ত সেটা আমি তখন যে মোবাইলে এটা ক্যামেরাবন্দি করব, সেই মনমানসিকতা আমার ছিল না। ঘরে জল ওঠেনি উপরে থাকায়, কিন্তু চারিদিকটা অবস্থা দেখে আমি পুরো অবাক। তো ওর পাপাও বেরিয়ে গেল, জলটা দেখি বলল ব্যাগ নিয়ে একটু সামনে থেকে ঘুরে আসি আর জলটার খবরটা নিয়ে আসছি। হঠাৎ করে কি হলো, তো ও 12টার উপরে বেজে গেছে, ও আসছে না, তারও একটা চিন্তা। রান্নাবান্না কিছুই করিনি, এই দেখো জল কতটা এগিয়ে আসছে। তো 12টা 12:30 নাগাদ এসেছে। ঘরে আসার পর রান্নাবান্না করলাম। ফ্রিজটা তো কারেন্ট নেই, সকালেই কেটে দিয়েছে, কবে আসবে তারও কোনো ঠিক নেই। তাই বলো ফ্রিজটা খালি করে দাও, জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। মাছের একটা মাথা ছিল, সেই মাথাটাকে আমি বানিয়েছি আলু দিয়ে আর চাল দিয়ে, আর এখানে আছে শীতল বেগুন দিয়ে করলাম। অনেকটা দেরি হয়ে গেছে, ওর পাপা স্নান করে আসলেই খাওয়াটা দিয়ে দেবো। খেয়ে দিয়ে এখন প্রায় 4টে বেজে গেছে। আমি তোমাদেরকে বাইরের যে পরিস্থিতিটা দেখাচ্ছি, কয়েক ঘন্টার মধ্যে জল কিভাবে বাড়ছে। আর এই গাছগুলো বললো এখান থেকে সরাতে হবে, কারণ রাত্রে অন্ধকারে এখানে রাখা যাবে না, ছাদে নিয়ে যাব এইগুলাকে। তো সাইকেলটা এখানে রাখা আছে, কয়েকটা জিনিসও এখানে রাখা আছে। আর নিচের ঘরের ওরা চলে গেছে, উপরে রুম আছে খালি, সেই ঘরে জিনিসপত্রগুলো ওরা উপরে উঠিয়ে রেখেছে যতটা পেরেছে। আর ওই দেখো পাশের বাড়ি চালের উপর জল উঠে গেছে। আর এদিকে সামনে থেকে পিছন দিকে জল বেশি করে ঢুকছে। পরিবেশটা ঠান্ডা, মানে শান্ত থাকলেও আমার কানে সকালের এই কান্নাকাটি, মানে হুলস্থুল শব্দটাই বাজছে। আর এখানে আন্ডারগ্রাউন্ড জলের ট্যাঙ্কি আছে, বাইরের জল ঢুকে গেছে, মানে খাওয়ার জলের সমস্যা হবেই। কবে যে জল কমবে তার কোনো ঠিক নেই। তারপর ছাদে এসে দেখি, মানে ছাদে যারা উপরে উঠেছে তারা মানে তেরপাল দিয়ে ঘর বানাচ্ছে, আর আকাশটা দেখো আবার সেই কালো। সবাই বুঝে গেছে এই জল সহজে যাওয়া নেই, তাই নিজের সুবিধা করেই কাজগুলো করে নিচ্ছে।
এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, প্রায় 5টা বাজছে। কালকে অন্ধকারে সারাটা রাত কাটিয়ে ছাদেই ছিলাম, ভোর দিকে ঘরে গিয়ে ঘুমিয়েছি। আর দেখো জল একদম গেট বরাবর হয়ে গেছে। একটু হাঁটাহাঁটি করে নিচে এসে করলাম রুটি আর এই চানা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ঝোল করে বানানো। আলু দিলাম না, কারণ এখন পয়সা দিয়েও জিনিস পাওয়া যাবে না। গলির যে দোকানগুলো সব জলের তলায়, জিনিসপত্র সব নষ্ট হয়ে গেছে। আর কতদিন যে এই ঘরে আটকে থাকতে হবে তাও জানা নেই। এগুলো খেতে খেতে আওয়াজ হলো ঘরে বন্দি আটকে পড়া লোকেদের উদ্ধার করতে এসেছেন বোট নিয়ে সংস্থার লোকেরা। অনেক কষ্ট করে ওই বাড়ির দিদিভাইকে বের করে নিয়ে যাচ্ছেন সুরক্ষিত একটা জায়গায়। আর ছোটোবেলা থেকেই হাতের কাছে বাজার দোকান থাকায় সেরকম কোনোদিন চিন্তা করতে হয়নি খাওয়ার জিনিসপত্র নিয়ে। তো বোর্ডের সামনে যে একটা ছাদ দেখা যাচ্ছে সেটা হলো অটোর ছাদ। শুধু ছাদটাই আছে, অটোটা পুরো জলের তলায়। তো তোমরা বুঝেই গেছো কতটা জল হয়েছে। ছাদে ছাদে দাঁড়িয়ে, টিনের উপর দাঁড়িয়ে সবাই দেখছে অসহায়ভাবে, কিচ্ছু করার নেই। নিচটা পুরো শ্মশান হয়ে গেছে, কেউ নেই নিচে, পুরো পাড়াটা খালি। আর এটা হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্তের। দেখো লাইট নেই, ইনভার্টারের চার্জটাও শেষ, তাই চারিদিকে মোম হারিকেন হাতের কাছে রাখছে। সন্ধে দিয়ে আমি বাইরে একটা তুলসী তলার প্রদীপ জ্বালিয়ে রেখেছিলাম। এটা হলো 2 নম্বর দিন, কালকেও রেখেছিলাম। আর বাইরে দেখো শুধু ছোটো ছোটো মোমের আলোই দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাবে না। আর একটা ইনভার্টারের অল্প আলো আসছে চোখে। এটা 3 নম্বর দিন। মোবাইলে চার্জ না থাকায় আমি অল্প অল্প কিছু তুলে রেখেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে খাবার নিয়ে এসছে বোট করে, তে আমরা তো অত দূর যেতে পারবো না, অনেকটাই জল, প্রায় ডুব জল। তাই আমাদের খাবারটাও ওই দিদিভাইয়ের কাছে দিয়ে যাবে। আর একজন দাদাভাই দেখো বালতি নিয়ে এসেছে, অনেক কষ্ট করে, গেট দিয়ে তো আসতেই পারবে না, দেখো কতটা জল। তো আমাদের খাবারটাও আজকে তো আনা যাবেই না। এদিকে জলের অভাব কিন্তু পড়ে গেছে। এরকম জোগাড় করলাম জলের জন্য, ছাদে ছাদে এরকমই করা হয়েছে জলের জন্য, বৃষ্টির জল তুলাতে, কিন্তু লাভ হয়নি, বৃষ্টি সেরকম হয়নি। 4 নম্বর দিন এটা। সকাল 6টা নাগাদ উঠতেই হেলিকপ্টার দিয়ে জায়গায় জায়গায় দেখছি খাওয়া জিনিসগুলো ফেলছে উপর থেকে, কিন্তু আমরা পাইনি। তারপর উঠে ফ্রেশ হয়ে একজন দাদাভাই গিয়ে সাঁতার কেটে জিনিসগুলো আনলো, আমাদের ভাগেরটা দিল। এখানে আছে 2 প্যাকেট দুধ, ব্রেড, কয়েল আর মোম। এটা রেখে দিলাম, রেখে একটু চা আর লুচি করলাম। প্রায় সকাল 11টা বেজে গেছে। আর খাওয়া দাওয়া সেই সিম্পলভাবেই করছি, কারণ জলও বেশি লাগবে, আর সেরকম বাইরে থেকে তো কিছু আনা যাচ্ছে না। তো বাইরে দেখো একদম ঠান্ডা পরিবেশ। এটা 5 নম্বর দিন। পেলাম মম, বিস্কিট আর জল। না সরি, এটা 4 নম্বর দিন, বিকেলে পেয়েছিলাম। আর কালকের যে পেয়েছিলাম দুধটা, এটা একবার চা করতেই ফেটে গিয়েছিল, আমি এটাকে পনির করে নিলাম। এটাই আজকে তরকারি করব আলু দিয়ে। সেই রেসিপিগুলো এখন আর শেয়ার করছি না। তো বিস্কুট আর জল অনেক দিয়ে যাচ্ছে, শুধু গলির মাথায় গিয়ে দাঁড়াতে হয়। আর এই কার্টুন করে বিস্কুটটা এনে সবাইকে ভাগ করে দেওয়া হবে, এখান থেকে কয়েকজনকে দেওয়া হয়েছে। ছাদে এলাম, বৃষ্টি কয়েকদিন থাকায় ঘরের অবস্থা খুব খারাপ, তাই পরিষ্কারের কাজটা শুরু করে দিয়েছি। আর ছাদে বাড়ির ছেলেরা বাচ্চারা জল আসার পর থেকে ঘুমিয়ে থাকে, ওদের বিছানাটাও এখানেই আছে। জলের বোতলগুলো আমি একটা জায়গায় ড্রামটা ধুয়ে পরিষ্কার করে এখানে জমা করে রাখছি। আর যা কিছুই আনা হয় সব কিছুই আমরা যতজন আছে এখানে সবাই ভাগাভাগি করেই নেওয়া হয়েছে। তো এই বিপদের দিন এই হারিকেনটাই হলো সম্বল। এটা আমার পাশের ঘরের। জল একটু কমতেই মাছ ধরার পর্ব শুরু। আমাদের বাড়ির একজন দাদাভাই এই মাছটা ধরলো অনেক কষ্ট করে। দেখতে ছোট হলেও মাছটা অনেকটাই বড়। সকাল হতেই কেটে ভাগাভাগি করলো। আমাদের ভাগেরটা আমরা নিয়ে এসেছি, সেটা পরে রান্না করব, সেটা আর দেখালাম না। চলো এখন আমার কাছে যে ভিডিওগুলো আনা নেওয়া আশপাশ থেকে আমরা করেছি, যেটার মাধ্যমে আমরা বুঝতে পারলাম কোথায় কীরকম জল বা বাইরের পরিস্থিতিটা কী, সেই তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ আমি তো ঘর থেকে বের হইনি। এটা আমার বাবার বাড়ির সামনের গলিটা। একজন দাদা অনেক কষ্ট করে ওয়ালের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করছে। কোনো দরকার ছাড়া একজন
মানুষ প্রাণের ঝুঁকি দিয়ে কি এভাবে যেতে পারে? প্রয়োজনই বেরিয়েছে। তারপর এই যে রুটটা সবসময় যাতায়াতের রাস্তা, এখানে দড়ি বেঁধে দেওয়া হয়েছে, কিন্তু তবুও মানুষ যাওয়াটা অনেক কষ্ট। প্রকৃতির কাছে যে মানুষ কতটা অসহায়, না সিনেমা না গল্প, চোখের সামনেই ভেসে ওঠা দৃশ্য। না আছে কারেন্ট, না আছে ফোনের চার্জ, না আছে ডাটা, না আছে খাওয়ার জল ঔষধ, না আছে বাথরুম করার সঠিক জায়গা। সপ্তাহের উপরে কিন্তু কাটিয়েছে শহরবাসী এইভাবেই। গ্রাম অঞ্চলের অবস্থা তো আরও খারাপ। যারা এখানে নেই তারা অনুভবই করতে পারবে না কী যে ক্ষতি হয়েছে। সারা জীবনের স্বপ্নের ঘর, গাড়ি, ফার্নিচার সব শেষ। এই যে কত মানুষ, গরু ছাগল মারা গেছে, শ্মশানে মৃতদেহ নেওয়া যাচ্ছে না, তাই প্রিয়জনকে জলের মধ্যে ভাসাতে বাধ্য। গর্ভবতী মহিলাকে হাসপাতালে নেওয়া যাচ্ছে না, তার উপর আবার চোর ডাকাতের ভয়। রাত জেগে জেগে ছাদে ছাদে পাহারা দিতে হচ্ছে। আশ্রয় নিয়েও শান্তি নেই। এই কঠিন সময়ে আমাদের আশপাশের সংস্থার লোকজন সাহায্যের হাতটা বাড়িয়ে দিয়েছে। জায়গায় জায়গায় খাওয়ার ব্যবস্থা করেছে, জল বিস্কুট বোর্ডে করে ঘরে হাতে তুলে দিচ্ছে। এই বন্যার কিন্তু গরিব ধনী কাউকেই ছাড়েনি। তবুও নিজের দুঃখ কষ্ট ভুলিয়ে প্রতিবেশীরা একে অপরের পাশে দাঁড়িয়েছে। আমরা কিন্তু জানি সময় একরকম কখনোই থাকে না। তো এই যে খারাপ সময়টায়, এই সময়ে তো চলে যাবে, শুধু একটু দরকার পাশের মানুষের একটু সাপোর্ট, একটু সাহায্যের। সবাই যদি একমত একসঙ্গে থাকে তাহলে এই খারাপ সময়টা আমরা তাড়াতাড়ি পার করতে পারবো। তো বন্ধুরা, আজকের যে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।